একদিন একটা কাপড়ের দোকানে গিয়েছিলাম কিছু দরকারে। তো এক দম্পতি তাদের বাচ্চা নিয়ে এসেছে দোকানে। দোকানদার যখন ওনাদের কাপড় দেখাচ্ছে তখন তাদের 4-5 বছর বয়সের বাচ্চাটা সেই কাপড়গুলোর উপর উঠে লাফাতে শুরু করলো। মুহূর্তের ভিতর কাপড়ের বাজ নষ্ট হয়ে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেল। দোকানদার তখন চোখ মুখ কপালে তুলে ফেলছে, কিন্তু কিছু বলতে পারতেছে না, কারণ কাস্টমার লক্ষ্মী। বাচ্চা একটু পর দোকানে তাকায় একটা টবে লাগানো গাছের উপর আক্রমণ চালালো। একটা ছাগল গাছের যে পরিমাণ ক্ষতি করতে পারে তার চেয়েও একটু বেশি করে গাছের সানডে মানডে ক্লোজ করে দিল। এগুলো দেখে দোকানদার তখন চোখ মুখ লাল করে চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ কাস্টমার লক্ষ্মী। আর বাচ্চার বাপ মা নির্বিকার ভঙ্গিতে তাদের কাজ করতেছে, যেন এসব কিছুই তারা দেখতেছে না। সব শেষে ওই পিচ্চি দোকানদারের দাড়ি টানাটানি শুরু করলো। বাচ্চার খায়েশ, সে ওই দোকানদারের আঙ্কেলের দাড়ি ধরে জুলু জুলু খাবে। এতক্ষণ পর দোকানদারের প্রচন্ড বিরক্ত ও অসহায় ভঙ্গি দেখে বাচ্চার মা বাবার বাচ্চাকে নিষেধ করার বোধ হলো। বাচ্চার বাবা তখন অতি আহ্লাদি ভঙ্গিতে বাচ্চাকে ছেলে ধরার ভয় দেখায় থামানোর চেষ্টা করলেন কিছুক্ষণ, কিন্তু এই বাচ্চা তো ছেলে ধরা দেখে ভয় পাওয়ার না, উল্টা ছেলে ধরার নিজের জীবনের উপর মায়া থাকলে এই বাচ্চারে ধরার চিন্তা করবে না। তাই বাচ্চা তার বাপের কথার তোয়াক্কা না করে সর্বশক্তি নিয়ে দোকানদারের দাড়ির উপর ঝাঁপিয়ে পড়ে। 5 বছরের বাচ্চা হলেও শরীর স্বাস্থ্যে একটা মিনি সাইজের হাতির মতো। এই হাতির হাত থেকে দোকানদারকে রক্ষা করতে আমি সহ দোকানদারের 2 জন কর্মচারী হাত লাগাতে হলো। সব শেষে বাচ্চার মা পরিস্থিতি হালকা করতে একটা হাসি দিয়ে বলল, আমার বাবুটা একটু এইরকমই, বড্ড দুষ্টুমি করে, কি যে করি। বাচ্চার মায়ের এমন প্রতিক্রিয়া দেখে এতক্ষণ চুপ থাকা দোকানদার তার কাস্টমার লোককে এই নীতি বাতিল করে বললেন, সরিষার তেল মাখানো কাঁচা কলছি দিয়ে জিন যারা মায়ের দরকার, শুধু আপনার বাবুর না, সাথে বাবুর বাপ আর আপনারেও। বাবুর দাদা দাদি নানা নানি থাকলে তাদের